কেউ আপনাকে ফোন করছে। সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে। কলটা আমি কেটে দিলাম। ইন্টারেস্টিং না বিষয়টা? ঠিক এরকম করে কিন্তু আপনার প্রিয় মানুষটার নাম দিয়ে অথবা আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন বাংলায়। যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু কাজটা করতে পারবেন শুধুমাত্র 1 মিনিটে। আমি যেইভাবে করলাম আপনিও পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। নিজের নাম দিয়ে অথবা কাছের মানুষটার নাম দিয়ে বাংলায় রিংটোন তৈরি করার জন্য থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া প্রথম কি করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। যে কোনো গান, যে কোনো মিউজিক আপনি অ্যাড করতে পারবেন ওই রিংটোনের সাথে। বাংলায় আপনার প্রিয় মানুষের নামটা বলবে, ঠিক আছে? যখনই আপনি ব্রাউজারে চলে আসবেন এইখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে FDMR স্পেস পার্টি, FDMR পার্টি লিখে দিবেন। এই যে দেখুন, এই লেখাটা দেখে আপনারা সার্চ করলেই হবে FDMR পার্টি। প্রথম যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট, এইখানে ট্যাপ দিবেন। এইখানে দেখুন ইংলিশ লেখা আছে, যেহেতু আমরা বাংলায় রিংটোন তৈরি করব এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন বাংলায়। যে দেখুন আমি বাংলাতে ট্যাপ দিয়ে দিলাম। বাংলাতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন কোন মিউজিকটা অ্যাড করতে চান মিউজিক সিলেক্ট করতে হবে। এইখানে কিন্তু আইফোনের মিউজিকও পাবেন। এইখানে ট্যাপ দিবেন। নিজের মতো করে আমরা মিউজিক নিব। এখানে কিন্তু অনেকগুলো মিউজিক পাবেন। এইখানে একটা অপশন পাবেন, এই অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো মিউজিক এখানে চলে আসবে। এইখানে দেখুন প্লে বাটন আছে, প্লে বাটনগুলোর মধ্যে টাচ করে করে মিউজিকটা শুনতে পারবেন যে কোন মিউজিকটা আপনি অ্যাড করতে চান আপনার রিংটোনের জন্য। তো এখানে যেহেতু আমি একটা বাঁশির সুর দিয়েছিলাম, আমি বাঁশির সুর মিউজিকটা আবারও নিব। এখানে আমি ফ্ল্যাট লিখে দিলাম। এই যে দেখুন বাঁশির সুর মিউজিকটা চলে আসবে। বাঁশির সুর মিউজিকটা নেওয়ার জন্য প্লাস আইকনে ট্যাপ দিব। এই যে দেখুন আমি প্লাস আইকনে ট্যাপ দিলাম। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার সাথে সাথে মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে যাবে রিংটোনের সাথে। এইখানে আমরা নেক্সটে টাচ করে দিব। বাঁশির সুর মিউজিকটা নিলাম। এখন কার নামে রিংটোনটা তৈরি করতে চান নামটা এখানে লিখতে হবে। কার নামে, ঠিক আছে? তো আপনি নিজের নামে হলে নিজের নামটা দিয়ে দিবেন, প্রিয় মানুষের নামে হলে প্রিয় মানুষের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়েছিলাম সোহাগ ভাই, তো এখানে দিয়ে দিব। বাংলায় দিতে পারেন, ইংলিশেও দিতে পারেন, সোহাগ ভাই। এই যে দেখুন আমি সোহাগ ভাই লিখে দিলাম, ঠিক আছে? এখন এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। সোহাগ ভাই তো আমি দিছি, আপনি তো আপনার নাম দিবেন অথবা প্রিয় মানুষটার নাম দিবেন, ঠিক না? তারপরে কি বলবে এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেমন আমি দিয়েছিলাম সোহাগ ভাই তোমার একটা ফোন এসেছে, এই লেখাটা আপনি কিন্তু নিজের মতো করে আপনি এখানে লেখা দিতে পারেন। যেমন এই অপশনটাতে ট্যাপ দিলে এই লেখাগুলো যদি আপনার পছন্দ না হয় মনের মতো করে ম্যানুয়ালি ভাবে এখানে লিখতে পারেন। যা লিখবেন আপনার নামের সাথে তাই বলবে। তো আমি এখানে দিয়ে দিব সিম্পল ভাবে সোহাগ ভাই তোমার একটা ফোন এসেছে। এই লেখাটার উপরে টাচ করে দিলাম। অলরেডি সম্পূর্ণ কাজ শেষ। এইখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ট্যাপ দিবেন। ক্রিয়েটে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু তৈরি হয়ে যাবে। যে দেখুন আমরা এখান থেকে শুনতে পারবো, অলরেডি কিন্তু তৈরি হয়ে গেল। এখন এই রিংটোনটা আপনি ডাউনলোড করার জন্য, স্মার্টফোনে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড লেখা আছে। ডাউনলোড অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। যে দেখুন মানে ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। আপনার স্মার্টফোনে অ্যাভেলেবেল ভাবে যেইভাবে রিংটোন পরিবর্তন করেন, রিংটোন সেট করেন, ঠিক ওইভাবে কিন্তু রিংটোন সেট করতে পারবেন। এই রিংটোন আপনার ইন্টারনাল স্টোরেজে থাকবে। তো বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন কিভাবে নিজের নামে অথবা প্রিয়জনের নামে যে কোনো মিউজিক অ্যাড করে বাংলায় রিংটোন তৈরি করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।